হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে আসছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ওয়ানপ্লাসের নতুন আরেকটি ডিভাইস ওয়ানপ্লাস এসি, যার জন্য হচ্ছে যে আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন। সো আপনারা যারা অপেক্ষা করছিলেন তারা কিন্তু চলে আসতে পারেন মাহি মোবাইল AtoZ। তো শুরুতে হচ্ছে শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 6 ব্লক বি শপ নম্বর 07। আর আজকে আমি আপনাদেরকে টোটালি এই ফোনটা আনবক্সিং করে দেখাবো, প্লাস হচ্ছে আনবক্সিং করে এই প্রোডাক্টের কনফিগারেশন সম্বন্ধে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে বক্সগুলো হচ্ছে যে আমরা পেয়ে যাবো হচ্ছে এখানে ম্যানুয়াল বুক পেয়ে যাবো, প্লাস হচ্ছে এখানে সিম ইজেক্টর টুলস রয়েছে, সিম ইজেক্টর পিনটা পেয়ে যাবো। আর এই হচ্ছে সে কাঙ্ক্ষিত ফোনটি। আর ফোন ছাড়াও ফোনটা আমি একটু পরে আনবক্সিং দেখাচ্ছি। তো ভিতরে পেয়ে যাবেন হচ্ছে একটি সিলিকনের কেস পেয়ে যাবেন, একটা ওয়ানপ্লাসের রেড কালার কেবল পেয়ে যাবেন, এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যে এটাতে রয়েছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট, এখন পর্যন্ত সবচেয়ে বেশি চার্জিং ওয়াট সম্পন্ন একটি চার্জার রয়েছে, যেটার মধ্যে 160 ওয়াটের একটি চার্জার ইউজ করা হয়েছে, যেটিতে আসলে এই ফোনটা অনলি 5 মিনিটে 50% পর্যন্ত চার্জ কভার করে নিতে পারবে। সো এখন হচ্ছে আনবক্সিং করে ফোনটা দেখানোর পালা। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোনটি। অ্যাজ লাইক লুকস বলতে গেলে OnePlus 10 কাছাকাছি চলে আসে, বাট এটার কনফিগারেশনটা অনেক ভালো করেছে। যেমন আপনারা যারা এই ফোনটাই নিতে যাচ্ছেন, এটার আমি কনফিগারেশনটা বলে দিই। প্রথমে ডিসপ্লের পার্টটাতে চলে আসে। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে এটাতে একটা OLED ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটার মধ্যে হচ্ছে 120 রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা গেম খেলার জন্য প্লাস হচ্ছে খুব দ্রুত ফোন ইউজ করার জন্য খুবই বেস্ট একটি ডিসপ্লে। আর ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপ টু 50 ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত আপনারা সেট করতে পারবেন এটাতে। আর ক্যামেরাতে বলে দিই, এটা ফ্রন্টে হচ্ছে যে 16 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ইউজ করা হয়েছে, এবং ব্যাকে ইউজ করা হয়েছে ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটার মধ্যে হচ্ছে যে একটি ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, একটি ক্যামেরা 8 মেগাপিক্সেল, এবং একটি ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এছাড়াও এটাতে ফ্রেম হিসাবে ইউজ করা হয়েছে প্লাস্টিক ফ্রেম, যার জন্য ফোনটি অনেক হালকা ফিল হবে, এবং ব্যাটারি ইউজ করা হয়েছে 45 mAh ব্যাটারি ইউজ করেছে, একটি বিগ ব্যাটারি। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে এটাতে প্রসেসর নিয়ে আপনারা আসলে অনেক কনফিউশনে থাকেন। এটা প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে Dimensity 8105 ন্যানোমিটার একটি চিপসেট, যেটা এখন পর্যন্ত সবচেয়ে লেটেস্ট চিপসেট বলা হয় ওয়ানপ্লাসের। আর ওয়ানপ্লাসের ডিভাইস বলতে আমরা বুঝি ওয়ানপ্লাসের যাই কিছু ইউজ করে সব কিছু আসলে ইউনিক থাকে এবং ফাস্ট থাকে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের শর্ট আনবক্সিং ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।